খুব বেশি না, অল্প একটু কাছে আসাই যেত। মন ভরে দেখা না হলেও দূর থেকে কয়েকবার দেখাটা জরুরি ছিল। প্রতিনিয়ত না, অন্তত মাসখানেক পর পর হলেও একবার। এ সত্ত্বেও আমাদের 60-এর অধিকবার দেখা হয়ে যেত। রিস্কায় তুমি আমার পাশে বসবে না জানি, রিস্কার পাশে বসতে আপত্তি থাকলেও পার্কের বেঞ্চে বসাই যেত। পাশাপাশি বসার কথা বলছি না, দূরে দূরে হলেও চলতো। একসাথে অনেকটা পথ হাঁটার দুষ্করটা আমি দেখিনি, কিন্তু পা মিলিয়ে পাশাপাশি অল্প একটু হাঁটাই যেত। ব্যস্ত শহরে না, জনশূন্য কোনো মেঠো পথে। একটা ভোর একসাথে দেখা না হলেও একটা বসন্ত, বিমোহিত বয়ে যাওয়া মৃদু বাতাস ভোর দেখাই যেত। হয়তো কথা না থাকলেও চোখের ভাষা সাধারণ গ্রহণ করাই যেত। চোখে চোখ রাখতে লজ্জা পেলে অলক্ষে চুপিসারে একটু তাকিয়ে নেওয়াই যেত। হাতে হাত রাখতে বলছি না, গল্পের ছলে পাশাপাশি টেবিলে হাত রাখাই যেত। কেমন আছি জানতে না চাইলেও কেমন আছো এর প্রতি উত্তরে একটু আপন মনে করে উত্তর দেওয়াই যেত। দায়িত্ব নিতে বলছি না, মন ভালো করার। মন যে ভালো নেই তা তো বুঝে নেওয়াই যেত। তোমার সাথে পাহাড় সমুদ্র দেখার দুঃসাধ্য আমি কখনোই করিনি, তবে শরতের একটা ধূসর বদলি সন্ধ্যা দেখাই যেত। খোলা চুলে শাড়ি পরে মাথায় চুল গুজে ফটো পাঠানোর অনুরোধ সরাসরি তুমি রাখোনি, তবে তুমি যে সেদিন শাড়ি পরেছিলে একথা অন্তত জানানো যেত। ভালোবাসবে এমন দুরাশা তো কল্পনাতীত। এই লোভ যেন অন্ধের পৃথিবী দেখার মতো, কিন্তু ছলনা করে হলেও একটু বলতেও পারতে ভালোবাসি। আপন না হয় নাই বানালে, চাইছি না তা। মিথ্যে করে হলেও বলতেও পারতে আমি তোমার অপরিচিত নই। রোজ রোজ প্রেমের লম্বা চিঠি আমি চাইনি, অন্তত সপ্তাহে দুবার লিখে দিতেই পারতে। উত্তপ্ত মরুভূমি হেঁটে পাড়ি দিতে বলিনি, বলিনি তারের প্রাচীর ডিঙিয়ে যোগাযোগ করতে। ভুল করেও তো একটু মনে করতে পারতে। বন্যা বিতর্ক প্লাবনের জল খাওয়া বসতি হারানো সাধারণের মতো একটু আশ্রয় চাওয়ার অভিপ্রায় চাইতে বলিনি, একটু ভালোবেসে চাইতেই পারতে। নিরুদ্দেশ নির্বাসন তো কখনো হয়নি, তবুও হারিয়েছ আমাকে বহুবার। একটু খুঁজে তো নিতেও পারতে। আমাদের আর কিছুই হলো না, হয়তো আমাদের পরিচয় হয়নি, নয়তো আমাদের পরিচিত পছন্দই হয়নি।